আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর কাহিনী চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আইএসএফের প্রার্থীদের নাম ঘোষণা করলেন আজকে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে প্রার্থীদের নাম জানতে পারবেন। সংযুক্ত মোর্চা বামেদের সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আসন সমঝোতা করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শরিক দলগুলি যে সমস্ত আসনগুলিতে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছে তার নামগুলো আমি একে একে ঘোষণা করছি। 250 রায়পুর, 208 মহিষাদল, 232 চন্দ্রকোনা, 133 কুলপি, 135 মন্দির বাজার এসসি, 139 ক্যানিং পূর্ব, 183 জগৎবল্লভপুর, 195 জানিপাড়া, 196 হরিপাল, 148 ভাঙর, 157 মেটিয়া ব্রুজ, 175 পাঁচলা, 176 উলবেড়িয়া পূর্ব, 89 রানাঘাট উত্তর পূর্ব এসসি, 88 কৃষ্ণগঞ্জ এসসি, 121 হাড়োয়া, 125 বসিরহাট উত্তর, 123 সন্দেশখালী এসসি, 82 চাপড়া, 101 অশোকনগর, 102 আমডাঙ্গা, 281 আসানসোল উত্তর, 290 ময়ূরেশ্বর, 163 পেন্টালি, 118 মধ্যমগ্রাম, 202 খানাকুল। এছাড়াও উত্তরবঙ্গের বেশ কিছু আসন এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু আসন আইএসএফ শরিক দলগুলি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। যে সমস্ত আসনগুলিতে প্রতিদ্বন্দ্বিতা করবে সেগুলো আগামী দিনে আমরা ঘোষণা করব। বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।